হাই বন্ধুরা, নমস্কার। খোকন কুসুম মিটিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে সরস্বতী পূজা উপলক্ষে সব বন্ধুকে জানাই শুভ সরস্বতী পুজো। তো আজকে আমি খাবো, আমার মেনুতে আজকে আছে ডাল, রুই মাছের মাথা ঝোল, আর এটা আলু আর বাঁধাকপি ভাজা, এখানে আছে পাঁপড়, আর এখানে স্যালাড আছে, পেঁয়াজ, শসা, লঙ্কা, লেবু আছে। তো আমি শুরু করছি। খুব খিদে লেগে গেছে আজকে, সরস্বতী পুজোতে উপোস রেখেছিলাম, তো শুরু করছি। আর একটা বলতে ভুলে গেছি, সরি। এখানে আছে আলু সানা। হিচকি উঠে গেল। ডাল, বাঙালিদের ডাল আর এই আলু সানা, দারুণ লাগে ডাল। তো বন্ধুরা, আমাদের নতুন চ্যানেল, বারবার বলছি আমাদের সাপোর্ট করো। তোমরা কিন্তু সাপোর্ট করছো না, সাপোর্ট করো আমাদেরকে। আলু সানা দিয়ে খাই। আজ পুজো, তোমরা সবাই কেমন এনজয় করছো প্লিজ কমেন্ট বক্সে জানাবে। জল দিয়ে খাবো। মাথা, রুই মাছের মাথা। আর আজকে মাছ খেতেই হয়, আজ কালকে সবাই খাবে মাছ।
পাপড়েরটা খায় পাপড়। মাথা আমার খুব মাথা ভালো লাগে। তো টেস্টি। কি বলবো বন্ধুরা, আজকের দিনে কমসে কম মিথ্যা কথা বলবো না, কিন্তু দারুণ লাগছে। এটা বলে स्वादिष्ट। মানে সত্যি ঝাকাস ঝাকাস, দেখা বলে ঝাকাস। সত্যি মাছের ঝোল আর মাথা, বন্ধুরা আরেকটা আমি বলতে ভুলে গেছি। আমি যে মাছের মাথা তো খাচ্ছি, কিন্তু আরেকটা টেস্ট ভালো হয়েছে, কপিতে মাথা দিয়েছে মাছের, সেটা আমি দেখিনি। এটা মনে হতে পারে আজকে সারপ্রাইজ দেওয়ার জন্যে, আমি দেখিনি। আমি হচ্ছে কপি
তারপরে সারপ্রাইজ দেওয়ার জন্য মাথা দিয়েছে, আরো টেস্টি হয়ে যাবে তো। বন্ধুরা তাদের মুখ মনে নিশ্চয়ই, যারা দেখছো ভিডিওটা তারা নিশ্চয়ই লক লক করছে জিভটা, বুঝতেই পারছি। অসাধারণ। এই কফিতে মাথার যে টেস্টটা আরও বেশি নিয়ে চলে এসছে। আমায় কিন্তু বলেনি, তোমরা নিশ্চয়ই বলবে যে প্রথমে বললো যে শুধু বাঁধাকপি আর আলু দিয়ে, তারপরে দেখছি মাথা। আমাকে এটা মনে হচ্ছে সারপ্রাইজ দেওয়ার জন্য দিয়েছে মনে হচ্ছে। তাকে বলে ইংরেজি বলে ফ্যান্টাস্টিক। এখন ডাল আছে, ডালটা করে দেখি। আর ও এটা মাখাই, কি দেখি কেমন টেস্টিটা। এত টেস্ট। কদিন দেখছি কপি কিন্তু ভালো লাগছে, কিন্তু আজকে ভালো লাগছে কারণ এই যে বলবো রুই মাছের মাথা দিয়ে রান্না করেছে, ওখানে তো টেস্ট নিয়ে চলে এসছে আরো। বলবো বন্ধুরা দারুণ লাগছে, দারুণ। এটা আমার আজকে কি বলে দেখুন একটা খেতে হবে। দারুণ লাগছে বন্ধুরা।
এটা আতপ চালের পাপড়, টাটকা খাস্তা। আজকে মানে আমার থালা পরিষ্কার হয়ে যাবে সে চেয়ে স্যালাডটা নামিয়ে দিই। আমাকে থালা পরিষ্কার। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সো থ্যাংক ইউ ভেরি মাচ।